আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব কোরিয়ান স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই। কোনো নামি দামি রেস্টুরেন্টের মতো নয়, ঘরে থাকা একদমই সাধারণ কিছু মশলা দিয়ে আজকের রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পরবর্তী নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। কোরিয়ান চিকেন ফ্রাইটি তৈরি করার জন্য 500 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দুটোই ব্লেন্ড করা ছিল, আর যদি আপনাদের পাটায় বাটা থাকে তাহলে হাফ চামচ করে দিবেন। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে চাইলে গরম মশলা পাউডারটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা যদি অনেক বেশি শুকনো হয়ে যায় তাহলে এখানে একটা ডিম দিতে পারেন। এখানে আমি আজকে ডিম ব্যবহার করছি না, কারণ মাংসটা ভেজা ছিল, যার কারণে এটা এমনিতেই পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। সবগুলো মশলা আমি খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এটা মাখানোর পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এখানে আমি লেবুর স্লাইস থেকে সরাসরি রসটা দিচ্ছি, যাতে করে তেতো না হয়ে যায়। আর আপনারা যদি আগে থেকে রসটা বের করে রাখেন তাহলে 1 টেবিল চামচ পরিমাণ মেপে ব্যবহার করবেন। সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও একবার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ময়দায় কোটিং করে নিব। আর কোটিংয়ের জন্য 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, আটাও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি লবণ। এখন আমি এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে লবণটা হাফ চামচে দিবেন, তা না হলে কিন্তু তিতা হয়ে যাবে। ময়দার মিক্সিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস আমি একেবারেই দিয়ে দিয়েছি। এখন আমি এর ঢাকনা দিয়ে বক্সটাকে আটকে দিচ্ছি, আর খুব ভালো মতো এটাকে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা মাংসের টুকরো ময়দায় খুব ভালো মতো কোট করা হয়। আমি প্রায় 2 মিনিটের মতো বক্সটাকে ঝাঁকিয়ে নিয়েছি। এখন ঢাকনা তুলছি। মাংসগুলো কিন্তু খুব ভালো মতো কোট করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি প্রত্যেকটা টুকরো কোট করা না হয় তাহলে আরও 1 মিনিটের জন্য খুব ভালো মতো ঝাঁকিয়ে নেবেন। মাংসের পিসগুলোকে এভাবে একটু ঝেড়ে তুলতে হবে। ময়দার যে শুকনো আবরণটা আছে সেটা যেন নিচে পড়ে যায়, আর মাংসের গায়ে যেটা লেগে আছে সেটা যেন মাংসের সাথে থেকে যায়। এভাবে আমি সবগুলো মাংসের পিস ময়দা ঝাড়িয়ে নিয়েছি। আর চুলায় আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়েছে, তবে কিন্তু তেলটা যেন ফুটে না ওঠে এদিকে খেয়াল রাখবেন। গরম তেলের মধ্যে আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, যাতে করে মাংসের কোটিংটা খুব দ্রুত পুড়ে না যায়, আর মাংসটাও যেন ভেতর থেকে সেদ্ধ হয়। আপনি যদি চুলার আঁচটা এ পর্যায়ে বাড়িয়ে দেন তাহলে মাংসগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, আর ওপরে ময়দার কোটিংটা খুব দ্রুত পুড়ে যাবে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে মাংসের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব, একদম বাদামি রং হওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাংসগুলোকে ভাজতে হবে, আর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন, যাতে চারপাশ থেকে মাংসগুলো ভাজা হয়। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরকম একটা ঝাঁঝরি বা স্ট্রেনার দিয়ে মাংসগুলোকে তুলবেন, যাতে করে এক্সট্রা তেলটা নিচে পড়ে যায়। আর আমি এভাবে কয়েক ব্যাচে মাংসগুলোকে ভেজে নেব। একেবারে ঠাসাঠাসি করে ভাজা যাবে না, তাতে করে কিন্তু ময়দার কোটিংটা ফুলে উঠবে, সেটা কিন্তু আর হবে না। সবগুলো মাংস আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন রান্নার পরবর্তী ধাপে চলে যাচ্ছি। প্যান গরম করে এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও এই রান্নাটা করতে পারেন। এরপর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কুচি করা রসুন। রসুনটাকে হালকা একটু ভেজে নিতে হবে, একেবারে কিন্তু বেরেস্তা করে ফেলা যাবে না, তা না হলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। অনবরত নেড়ে আমি হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর 4 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি সস, 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে যদি আপনি চিলি সসটা ব্যবহার না করেন, শুধুমাত্র টমেটো সস দিয়ে করতে চান, তাহলে প্রায় হাফ কাপের মতো সস দিয়ে দিবেন, যে পরিমাণ মাংস ফ্রাই করা হয়েছে তার জন্য। আর চিলি সস না দিলে সামান্য একটু চিনি দিয়ে দিবেন, এতে করে স্বাদের একটা ব্যালেন্স আসবে।
সসটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন এর মধ্যে ফ্রাইড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতো সময় নিয়ে এটাকে রান্না করবেন। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবেন যাতে করে সসটা একেবারে ঘন না হয়ে যায়। আর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে মাংসের প্রত্যেকটা পিসের মধ্যেই সসটা লাগে, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার মজাদার কোরিয়ান চিকেন ফ্রাই। এখন আমি সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা এতটাই মজার, আপনি চাইলে এমনিও খেতে পারেন, আবার চাইলে ফ্রাইড রাইসের সাথেও এটা সার্ভ করতে পারেন। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি এর উপর দিয়ে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণই অপশনাল। আশা করছি সবার কাছেই সহজ লেগেছে এবং ভালো লেগেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন, আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।